হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 20 দিন আগে আমরা এই ইনকিউবেটরে পরীক্ষামূলকভাবে 130 পিস ডিম বসিয়েছিলাম। ডিমগুলো 18 দিন বয়স হওয়ার পর সেটার ট্রে থেকে হ্যাচার ঝুড়িতে নামিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো বেবি আজকে ফুটছে। আমরা দেখাই আপনাদেরকে, এদিকে নিয়ে আসো। অনেকে জিজ্ঞেস করেন ডিম ফোটার পর আমাদের করণীয়টা কি। এক কথায় বলবো, আপনার কিচ্ছু করতে হবে না। ডিম থেকে বাচ্চা বের হওয়ার পর 24 ঘন্টা মেশিনেই থাকবে। কারণ ও যখন ডিম থেকে ফুটে বের হয়, শরীরটা অনেক ভিজে থাকে বা স্যাঁতসেঁতে থাকে। যেমন এই যে এখানে একটা বাচ্চা ফুটে বের হয়েছে, দেখেন, এই যে শরীরটা এখনো শুকায় নাই। আর এই বেবিগুলা মোটামুটি 7-8 ঘন্টার উপরে হয়ে গেছে। তো 24 ঘন্টা মেশিনের ভিতরেই থাকবে। যখন একদম ফুলফিল শরীরটা শুকিয়ে যাবে, একদম ঝরঝরা হয়ে যাবে, তখনই আপনারা নিয়ে এগুলাকে ব্রুডারে ছেড়ে দিবেন, ব্রুডিং করবেন। এই যে এখানে আরো অনেকগুলো ডিম ফুটতেছে, মাশাআল্লাহ। এখানে হচ্ছে আমাদের এই যে হিউমিডিফায়ার, আর্দ্রতা যেই সেন্সরটা কন্ট্রোল করে, সেটা চলতেছে। আর এই 24 ঘন্টায় কোনো খাবার, পানি, মেডিসিন কোনো কিছু প্রয়োজন নেই। বাচ্চা ব্রুডারে ছাড়ার পর হচ্ছে আপনারা খাবার, পানি, মেডিসিন দিবেন।